আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বিষ্ণারামপুর গ্রামে। তো দেখতে পাচ্ছেন আমি একদম একটা প্রান্তিক কৃষকের বাড়িতে চলে আসছি। তো উনি আমাকে যেটা ফোন দিলেন যে উনি আসলে বাহিরে চলে যাচ্ছেন। তো ওনার এখানে কিছু গাভী রয়েছে এবং কিছু গারল রয়েছে, যেগুলো আসলে উনি চলে যাওয়ার পরে আর পালন করা সম্ভব না। এখন উনি চাচ্ছেন যে এগুলোকে বিক্রি করে দিতে। তো চলুন আমরা এগুলোর দরদাম সহ আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন। আমার গ্রামের নাম বিষ্ণুরামপুর, থানা হইছে বাঞ্ছারামপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি? আমার নাম হইছে ইসাক মিয়া। ইসাক মিয়া। এমনিতে কি করেন? কৃষি কাজ করেন? কৃষি কাজ করি। এখন মনে করেন বাইরে চলে যাব, তার জন্য এইগুলি বিক্রি করে এলাম। আচ্ছা আচ্ছা, কি কি বিক্রি করবেন? গারল আছে 4টা গারল বিক্রি করব, গরু আছে 3টা গরু বিক্রি করব। সবকিছু বিক্রি করে দিবেন? কোন দেশে যাবেন? মালয়েশিয়া। মালয়েশিয়া? তো এগুলো কোথায় থেকে সংগ্রহ করছিলেন বা কত বছর যাবত পালন করতেছেন? এটি মনে করেন আমি 2-3 বছর ধরে পালতাছি। আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার এখানে? এটা মনে করেন এটা হইছে অস্ট্রেলিয়ান গরু, আর এটা হইছে সিন্ধি গরু। সিন্ধি গরু। আচ্ছা, আর গারল গুলো আছে? আর গারল গুলো আছে। তো এই যে পালন করছেন, কেমন কি অবস্থা? আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে কৃষক। খোদা হইলে ভালোই। ভালোই? হ্যাঁ ভালো। আচ্ছা আচ্ছা। না, অনেকে তো আছে যে খাবারের দাম বেশি কারণে বিক্রি করে দেয়, আপনার তো এরকম কিছু না? বাইরে চলে যাবেন? বাইরে চলে যাবো, তার জন্য বিক্রি করে দিতেছে। কোনো সমস্যা হয় না তো? না না না, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই যে প্রান্তিক পর্যায়ে একদম গ্রামে গরু পালন করছেন, কোনো সমস্যা নেই? না, কোনো সমস্যা নেই। আচ্ছা, খাবার দাবার হিসেবে কি ঘাস এবং ঘাস ভুসি? আচ্ছা আচ্ছা, এগুলোই দিচ্ছেন? এইগুলি খাওয়া। আচ্ছা, এই যে খের দেন নাই? খের দেই। আচ্ছা, এভাবে পালন করছেন। এখন চলে যাবেন বিদায়, সবগুলো বিক্রি করে দিবেন? না, সবগুলো বিক্রি করে দেব। আচ্ছা, চলেন তো এগুলো একটু দেখাই এবং দর্শকদেরকে দরদাম সহ বিস্তারিত জানাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা সিন্ধি। সিন্ধি জাতের গরু? সিন্ধি জাতের। আচ্ছা, বয়স কিরকম এটার? বয়স এটার 1 বছর চলতেছে। 12 মাস? আচ্ছা, এখন কি এটা হিটে আসছে? না, হিটে আসে নাই, তবে আসবে, চিরে আসবে। আচ্ছা আচ্ছা, কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা, এটার দাম চাবেন কত টাকা? দাম 70,000 টাকা। এটা চাওয়া দাম হচ্ছে 70,000। 70। তো 70,000 টাকা তো আপনি দাম চাইছেন, বিক্রি করবেন কত হলে? বিক্রি মনে করেন 65,000 টাকা হলে বিক্রি করব। আচ্ছা আচ্ছা, কিছু কম হলো বিক্রি করবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি বাচ্চা সহ, এটাও কি সিন্ধি? এটাও সিন্ধি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 4টা যাচ্ছে। 4 দাঁতের। যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কততম বিয়ানের বাচ্চা? এটা 2 নম্বর বাচ্চা। 2 নম্বর। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। কতদিন হয়েছে এটা? 5 দিন হয়েছে মাত্র। 5 দিন। তো এখন তো মনে হয় যে কিছু দুধ টানতেছেন, কিরকম দুধ পান এটা থেকে? এই দুধ 4-5 কেজি। 4-5 কেজি। আচ্ছা, কিছুদিন পর কি আরো বাড়বে নাকি না? একটু বাড়বে। কিরকম? 5-6 কেজি হবে। আচ্ছা আচ্ছা, মানে আর 2 কেজি বাড়তে পারে, 5 থেকে 6। তো এটার দাম চাবেন কত টাকা? 1,30,000 টাকা। 1,30,000। এটা হচ্ছে চাওয়া দাম, তারপরে আলোচনা করতে পারবে? হ্যাঁ, তারপরে আলোচনা। একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। অস্ট্রেলিয়ান। এটা বয়স কত মাস? বছর এটার 1 বছর হয়েছে। 1 বছর না আরো বেশি হয়েছে? 1 বছর থেকে কিছু বেশি হয়েছে। আচ্ছা, এটা কি এখন গাব আছে নাকি না? না, গাব নাই এখন। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম 1,20,000 টাকা। 1,20,000। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম? চাওয়া দাম। তারপরে তো আলোচনা করতে পারবে? হ্যাঁ, তারপরে আলোচনা করতে পারবে। আচ্ছা, চলেন আপনার গারলগুলো একটু দেখি। এখানে দেখা যা ক্রস এবং অরিজিনাল উভয় ধরনের গারলই আছে। হ্যাঁ। তো এখানে পাঠা কয়টা, পাঠি কয়টা? পাটি আছে 3টা, পাঠা হয়েছে একটা। একটা, এই বড়টা পাঠা? বড়টা পাঠা। আচ্ছা আচ্ছা, তো এই যে যদি শুরুতে যেটা আছে এটার দাম চাবেন কত টাকা? এটার দাম 22,000 টাকা। 22,000। আচ্ছা, এই আর দুটা যে আছে এটার দাম হচ্ছে মনে করেন 20,000 টাকা। 20,000 করে। আচ্ছা, এগুলো কি গাব আছে? এটা গাব মনে করেন 1-1.5 মাস। আচ্ছা আচ্ছা, আছে নাকি না এটা বলতে পারে না। শিওর না আপনি এখন? মানে 1-1.5 মাস হয়েছে। এটা দিয়ে কি বীজ দিছেন? এটা দিয়ে বীজ আমরা নিজে দিই না, এটাই নিজে নিজে ইয়া করছে? নিজে নিজে। আচ্ছা, এখন আপনি শিওর না যে গাব কত দিনের? না। আচ্ছা, আর এই পাঠাটার দাম চাবেন কত টাকা? পাঠাটার দাম মনে করেন 35,000 টাকা।
35,000। 35। আচ্ছা, এখন যদি মনে করেন কেউ 4টা একসাথে নেই, কিরকম দাম? 4টা একসাথে নিলে মনে করেন 95,000 টাকা হইলে বিক্রি করে দেব। 95। এটা কি আপনার চাওয়া দাম? চাওয়া দাম। তারপর আলোচনা বলতে পারবে। আচ্ছা আচ্ছা, ওই সাথে যে আরেকটা আছে ছোট, না এটা না, এটা কি বেড়া? বেড়া। আচ্ছা, বেড়াটা বিক্রি করবেন না? না, বেড়াটা বিক্রি করব না, বেড়াটা বেলা হারা। ভাই আপনি তো আসলে বাইরে চলে যাচ্ছেন, এই কারণে আপনার গারল এবং গাবিগুলো বিক্রি করে দিবেন। হ্যাঁ, বিক্রি করে। এরকম প্রান্তিক পর্যায় থেকে অনেক দর্শকরা আসলে নিতে চায়, তারা কিভাবে নিবে একটু বলেন তো? তারা মনে করেন মোবাইলের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, আপনার সাথে ফোনে কথা বলে? ফোনে কথা বললে দিতে পারবে। আচ্ছা, আপনার এখানে আইসাও তো নিতে পারবে, দেখে শুনে? আইসো, গাড়ি নিয়ে আইসো নিতে পারবে, দেখতে শুনে। আচ্ছা আচ্ছা, তো এখন তো চলে যাচ্ছেন, ভবিষ্যতে কি আবার এগুলো পালন করার চিন্তা ভাবনা আছে? এগুলি মনে করেন ভবিষ্যতে আবার যদি এই দেশে আইসা পরে আইয়া পড়লে আবার ভাগ্য থাকলে পালতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। বাহিরে দেশে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।